হ্যালো এভরিওয়ান, আপনারা সবাই দেখতে পাচ্ছেন এখানে মাছ ধরা হচ্ছে ভোরবেলায়। এদিকে আসেন তো দাদা, দেখি কতগুলা পাইছেন। এই ডিশের মধ্যে না, এই নিচেই রাখেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন ওখানে মাছ, সবই তো তাজা না? হ্যাঁ, তাজাই তো। আচ্ছা যান, হয়েছে। হ্যাঁ, দাদু এখন চলে যাচ্ছে মাছ ধরে। থ্যাংক ইউ বন্ধুরা।